ও মা গো, এটা এবার কি অদ্ভুত ফল গো। বিবেক শোনো না, আমাকে ওই অদ্ভুত ফলটা এনে দাও না। আরে জান, আমি যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। এই তো এক লাফে জঙ্গলে উঠে গেলাম, এখন এই অদ্ভুত ফলটা কেটে নিলাম। আর এটা দেখতেও কেমন জানি অদ্ভুত লাগছে। এই নাও জান তোমার অদ্ভুত ফল। ও মা গো, এটা খেতে তো মনে হচ্ছে অনেক মজা হবে। আরে বাপরে, গাছে কতগুলা লাল কালারের কাঁঠাল। শোনো না বিবেক, আমার তো এই অদ্ভুত ফল খেয়ে পেট ভরবে না, ওখান থেকে একটা কাঁঠাল এনে দাও। আরে জান, এজন্য তো সবাইকে লাইক করতে হবে। হ্যাঁ জান, এরা সবাই ভালো, এরা করে দিবে। এই তো এখন গাছ থেকে একটা কাঁঠাল ছিঁড়ে নিলাম, এখন এটাকে চিড়ে ফাড়ে। ওমা গো, এই ফলটা খেয়ে তো মজা পেলাম। এখন এখানে কিছু মরিচি গুঁড়া লাগিয়ে দেই, তাহলে খেতে অনেক মজাদার হবে। এই নাও জান, তোমার সুস্বাদু কাঁঠাল রেডি। ও জান গো, কাঁঠালটা খেয়ে মজা পেলাম গো, এখন দেখবে সবাই লাইক করবে।